একদিন প্রচণ্ড শীত পড়েছে। জঙ্গলের সব প্রাণীরা গুটিসুটি মেরে আছে। পেতনিদের স্কুলেও আজ পাঠ চলছে শীত নিয়ে। শিক্ষিকা পেতনি বলল, আজ শিখব শীতে কেমন করে গা গরম রাখতে হয়। সব পেতনি আগুন জ্বালিয়ে বসেছে। নীলচে পেতনি আগুনে হাত গরম করছে, মুখে বলছে, উফ, কি ঠান্ডা। হঠাৎ পিছন থেকে এক দুষ্টু পেতনি লাল বালতিতে পানি নিয়ে এসে ঢেলে দিল ওর মাথায়। ছপাত! সঙ্গে সঙ্গে নীল পেতনি চিৎকার করে উঠল, এই, আমার মাথায় বরফ ঢেলেছিস কেন? দুষ্টু পেতনি হেসে বলল, তুমি তো বলেছিলে ঠান্ডা লাগছে, তাই ভাবলাম একটু ঠান্ডা দিই। বাকিরা হো হো করে হেসে উঠল। এমন সময় মৌমাছিটা উড়ে এসে বালতির ধার ঘেঁষে বসে পড়ল। তোমাদের এই স্কুলে আমিও ভর্তি হব। সবাই হেসে গড়িয়ে পড়ল। তারপর শিক্ষিকা বললেন, ঠিক আছে, আজকের শিক্ষা, শীতে মজা করো, কিন্তু বন্ধুর ওপর পানি ঢেলে নয়।